ভালোবাসা চলে গেলেও গন্ধটা কি কোনোদিন ফুরিয়ে যায় পুরোপুরি? না বোধহয়। আজও আমি সেই ঠিকানায় চিঠি লিখি যেখানে এখন আর কেউ থাকে না, যেখানে ছিলি শুধু তুই। চলুন তবে কবিতাটি শুরু করা যাক। তুই এখনো কি রাতে একা বসে গান শুনিস? সেই পুরনো প্লেলিস্ট যেটা একসাথে বানিয়েছিলি? তুই কি এখনো বৃষ্টিতে হাত বাড়াস জানলার ধারে, নাকি নতুন কারো হাত ধরে হাঁটছিস ভিজে রাস্তায়? আমার লেখা সেই 25টা চিঠি পড়িস এখনো, না সব ছুঁড়ে ফেলে দিয়েছিস? তুই শুধু এখন আমি। তুই বলেছিলি ভালোবাসা মানেই তো একটু অভিমান, একটু ঝগড়া, একটু অপেক্ষা। আর এখন ভালোবাসা মানে কেবল সিন, ভালো থেকো টাইপ মেসেজ আর মুভিং অন এ স্ট্যাটাস বা ব্লগ। এর চাইতে বেশি কিছু নয়। তোর চুলের গন্ধ, আমার বুকের চেনা নিঃশ্বাস এখন সব অন্য কারো চেনা সুখ। আর আমি আমি এখনো চুপচাপ তাকিয়ে থাকি সেই ব্যস্ত রাস্তাটার দিকে, যেদিন শেষবার তুই পেছনে না ফিরে হেঁটে গিয়েছিলি। আমি তোকে দোষ দিই না, তুই তো আমায় ভেবেছিলি একদিন। তুইও তো ভেবেছিলি আমার জ্বর হলে তুই মাথায় জল দিবি। তোর অভিমান ছিল বলেই এতটা চুপ ছিলি। আর আমি বুঝিনি, আমিও ছিলাম গর্বে অন্ধ। তুই বলেছিলি তোর চোখে অন্য কেউ থাকলে আমি সরে যাব চুপচাপ। আর সত্যিই তুই সরে গেছিস আজকে, কিন্তু তোর হেসে যাওয়া মুখটা এখনো আটকে আছে আমার ভেতর। আজও আমি বৃষ্টি দেখলে ভিজতে যাই না, কারণ জানি তুই নেই। ভিজলে কেউ এসে বলবে না, পাগলি অসুস্থ হয়ে যাবি, চল ঘরে যাই। ভালোবাসা আমাদের জীবনে সব সময় মেলে না, কখনো কখনো শুধু একটা নাম হয়ে থেকে যায় হৃদয়ের শেষ পাতায়। ফলো আবেগের আঁচড় ফর মোর সোলফুল স্টোরিজ।